আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। টিপস মেলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি জানাবো ঋতু বদলে ঠান্ডা বা জ্বর হলে আমরা যা করতে পারি প্রাথমিকভাবে ঘরে বসে। প্রকৃতিতে এখন ঋতু বদলের হাওয়া, কখনো গরমে অস্থির, কখনো বা আবার বৃষ্টিতে আবহাওয়া ঠান্ডা হয়ে শীত অনুভূতি। এ ঠান্ডা গরমে অনেকেই সাধারণ ফ্লুতে আক্রান্ত হচ্ছেন। ঠান্ডা, জ্বর, কাশি, গলা ব্যথা যেন লেগেই আছে। তার উপর করোনার ভয় তো আছেই। বছরের এ সময় সর্দি, কাশি কিংবা ঠান্ডা জ্বর হওয়াটা অস্বাভাবিক নয়। এগুলো সবাই যেন অনেকটা সাধারণ জীবনযাপনের অংশ ভেবেই চলে এখন। কখনো ঠান্ডা জ্বর হয়নি এমন মানুষ মনে হয় কোথাও খুঁজে পাওয়া যাবে না। জ্বর কিন্তু আসলে কোনো রোগ নয়, বরং এটি বিভিন্ন রোগের একটি উপসর্গ। কারো শরীরে তাপমাত্রা 37°C উপরে গেলে তখন তাকে জ্বর বলে। ডেঙ্গু হোক বা করোনা সংক্রমণ, বেশিরভাগ ঠান্ডা জ্বরই কিন্তু ভাইরাসজনিত। ঠান্ডা জ্বর হলে প্রাথমিকভাবে বাসায় থেকেই কিছু বিষয় মেনে চললে সচরাচর 5 থেকে 7 দিনের মাঝেই তা সেরে যায়। তবে ঠান্ডা জ্বরের কারণের উপর নির্ভর করে এর স্থায়িত্ব, গতি, প্রকৃতি ইত্যাদি কম বেশি হতে পারে। ঠান্ডা জ্বর হলে কিছু প্রাথমিক করণীয় রয়েছে, যেমন বয়স্কদের ক্ষেত্রে। 1. জ্বর হওয়ার প্রথম 3 দিন শুধু সঠিক পরিমাণে প্যারাসিটামল জাতীয় ওষুধ খান। জ্বর কমানোর জন্য প্যারাসিটামলের পরিবর্তে চিকিৎসকের পরামর্শ ছাড়া অন্য কোনো ব্যথানাশক ওষুধ, যেমন অ্যাসপিরিন, আইবুপ্রোফেন বা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। 2. শুরু থেকে শরীরে যেন তরলের যোগান ঠিক থাকে, সেজন্য পর্যাপ্ত পানি বা তরল জাতীয় খাবার গ্রহণ করুন। মুখের রুচি বাড়াতে টক জাতীয় ফল খেতে পারেন, তবে ঠান্ডা জাতীয় খাবার যেমন আইসক্রিম, ফ্রিজের পানি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি একেবারেই পরিহার করতে হবে। 3. জ্বরের লক্ষণ দেখা দিলে পূর্ণ বিশ্রাম গ্রহণ করুন। 4. যারা ডায়াবেটিস, হৃৎপিণ্ড, বৃক্ক বা যকৃতের অসুখ কিংবা অন্য জটিল অসুখে ভুগছেন অথবা আগে কখনোই ডেঙ্গু হয়েছে, তারা খুব সতর্ক থাকুন। 5. এসির ব্যবহার কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। অনেক সময় এসি থেকে ফ্লু বা নিউমোনিয়া সংক্রমণ হতে পারে। 6. জ্বরের সাথে বমি, পেট ব্যথা, শ্বাসকষ্ট, কোনো অংশ থেকে রক্তপাত হচ্ছে কিনা ইত্যাদি খেয়াল রাখুন। এরকম হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। 7. জ্বর এলে বারবার মাথায় জলপট্টি দিন এবং পরিষ্কার কাপড় পানিতে ভিজিয়ে পুরো শরীর স্পঞ্জ করে মুছে ফেলুন। অনেক ক্ষেত্রে পুরো শরীর ভেজা নরম কাপড় বা তোয়ালে দিয়ে একটানা কয়েকবার আলতো করে মুছে দিলে শরীরের তাপমাত্রা কমে যায় এবং আক্রান্ত রোগী ভালো বোধ করে। এ কাজে স্বাভাবিক তাপমাত্রার পানি ব্যবহার করতে হবে। খুব বেশি ঠান্ডা পানি ব্যবহার করা ঠিক হবে না। 8. জ্বরের সাথে সর্দি, কাশি থাকলে অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট সেবন করতে পারেন 5 থেকে 7 দিন। 9. ঘরোয়া টোটকা হিসাবে আদা বা কয়েকটি কালো জিরার দানা দিয়ে ঈষদুষ্ণ গরম লাল চা কিংবা তুলসী, কালো মেঘ বা শিউলি পাতার রস হালকা মধু মিশিয়ে পান করতে পারেন। 10. জ্বরে আক্রান্ত হলে কিছু ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে। জ্বর হলে অন্যদের সঙ্গে, বিশেষ করে শিশুদের সঙ্গে মেলামেশায় সাবধানতা অবলম্বন করতে হবে। হাঁচি দেওয়ার সময় বা সর্দি মুছতে হলে রুমাল বা টিস্যু পেপার ব্যবহার করতে হবে এবং অবশ্যই ব্যবহৃত সেই রুমাল বা টিস্যু পেপার যেন অন্য কেউ আর ব্যবহার না করে সেদিকে লক্ষ্য রাখুন। যেখানে সেখানে কফ, থুতু বা নাকের শ্লেষ্মা একদম ফেলা যাবে না, এতে অন্যরাও আক্রান্ত হতে পারে। স্বাস্থ্যকর খোলামেলা শুষ্ক পরিবেশে যেখানে আলো বাতাস বেশি আসে এমন কক্ষে থাকতে হবে জ্বরের সময়। এবার জানাবো শিশুদের ক্ষেত্রে আমরা কি করতে পারি। 1. জ্বরের সময় পানি শূন্যতা প্রতিরোধে মায়ের দুধ পান করে এমন শিশুদের ঘন ঘন মায়ের দুধ পান করান। এ সময় স্তন্যদানকারী মাকেও সাবধানতার সঙ্গে চলাফেরা ও পর্যাপ্ত খাওয়া দাওয়া করতে হবে। 2. শিশুকে হালকা গরম পানি দিয়ে দ্রুত সময়ের মধ্যে গোসল করাতে পারেন। দরকার হলে কিছু সময় পর পর জলপট্টি দিতে পারেন। 3. চিকিৎসকের পরামর্শ মোতাবেক শিশুর বয়স ও ওজন অনুযায়ী প্যারাসিটামল সিরাপ বা পেডিয়াট্রিক ড্রপ খাওয়ান। ছোট শিশুকে সর্দি, কাশি সিরাপ যেটার মাঝে জ্বর কমানোর উপাদান আছে তা সেবন করানো থেকে বিরত থাকুন, এতে জ্বরের ওষুধের মাত্রা অতিরিক্ত সেবন হয়ে যেতে পারে। 4. শিশুর ঘরের তাপমাত্রা আরামদায়ক রাখুন, যেমন 18 থেকে 25 ডিগ্রি। জানালা খুলে যথেষ্ট আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। প্রয়োজনে ফ্যান ছেড়ে দিতে পারেন হালকা করে। 5. জ্বর হলে শিশুকে অতিরিক্ত কাপড়, চোপড়, কাঁথা বা চাদর দিয়ে ঢেকে রাখার
প্রয়োজন নেই। বিশেষ করে শিশুর মাথা থেকেই তাপ বেশি নির্গত হয়। 6. ঠান্ডা জ্বরের সময় খেলাধুলা বা অত্যাধিক পরিশ্রম পরিহার করতে হবে। প্রয়োজনে স্কুল থেকে ছুটি নিয়ে কিছুদিন বিশ্রাম নিতে হবে। 7. অতিরিক্ত সর্দি কাশি হলে অ্যান্টিহিস্টামিন জাতীয় সিরাপ সেবন করাতে পারেন। প্রিয় দর্শক, এই হলো ঘরোয়া কিছু প্রাথমিক চিকিৎসা। তবে হ্যাঁ, কারোর যদি মাত্রাতিরিক্ত জ্বর হয় এবং অনেক দিন বাসায় থাকে, তাহলে কিন্তু জ্বরের তাপমাত্রা বলেন বা অন্য সাইডে চলে যেতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করব। আমি যা জেনেছি আমার অভিজ্ঞতার আলোকে তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবার আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং কিছু জানানোর থাকলে এবং প্রয়োজনীয় কিছু অ্যাড করার প্রয়োজন